सुप्रिय दर्शक मंडली मिनि बिजनेस आइडियार पक्ष के जानाते सादर आमंत्रण। आज के एमन एक प्रोडक्ट नहीं हाजिर होछि जेटा बर्तमान मार्केटे चाहिदा खूब ही दिन दिन बेड़े चलछे एबं मार्केटे खूब ही परिमाण एई चकलेटटी चलछे। एटी एकटी चकलेट आइटेम देखते ठीक आमादेर ठीक आइसक्रीम कोनेर मतो, अर्थात आमरा बाजारे जे कोन आइसक्रीमटा किने थाकि सेई कोन आइसक्रीमेर मतो के घोरे एई चकलेटटा डिजाइन करा होयेछे। एटार नाम होच्छिलो आइसक्रीम मार्शमेलो चकलेट। अर्थात एर आगे आमी जे डल मार्शमेलो देखिए तरी एक नतून भार्सन एस आइसक्रीम मार्शमेलो। अपन ज्ञाथार्थे बोले दी जेको चकलेटर जेको आइटेमर नतून भार्सन क्यों तक ही आसे जख पुरो भार्सन चमत्कार भावे मार्केटे हिट कर। तो पुरो भार्सन मार्केटे चमत्कार भावे हिट करार कारण आइसक्रीम मार्शमेलो सेकेंड भार्सन ए मार्केटे एस आपनारा देखते ये देखते एक अतुलनीय लुकिंग कारण ये क्योंकि चकलेट प्रेमी प्रथम नजरे आसे एवं परवर्ती जख एट पैकेट खुले तारा डेलिशियस चकलेटटा टेस्ट करे तखन किन्तु ए चकलेटर प्रेमे आरो बेशी पड़े जाए जार कारण ए चकलेटटा मार्केटे खूब बेशी हिट करछे। तो आज के आमी आपनारा जारा नतून व्यवसा करार कथा सब समय भावें बा अनलाइने व्यवसा करार जोन्नो विभिन्न किछु आपनारा सार्च करें तादेर जोन्नो ए यूनिक मार्वेलस प्रोडक्ट निये आपनारा किन्तु काज शुरू करते पारेन। एटा एकटा सुबर्ण सुयोग। आपनारा ए प्रोडक्ट निये जोदि मार्केटे काज करेन, अर्थात जे समस्त दोकानदार इस धरनेर विदेशी चकलेट बा एकटू दामी चकलेट सेल करे सेई समस्त दोकानगुलोते किन्तु आपनि एई चकलेटटा जदि प्रेजेंट करेन ताहले किन्तु 100% आपनार ग्रहणजोग्यता तार काछे अनेक बेशी बेड़े जाबे। कारण एई चकलेटटी एई डिफरेंट चकलेट डिजाइनटी दोकानदार देखार साथे साथे तार पछन्द होबे एबं से जखन तार दोकाने एई चकलेटटी शो करबे तखन जार आपनार बेचाकेनाटा भालो होबे तखन किन्तु आपनाके तारा उइलिंगलि परबर्ती शिफ्टेर अर्डार करबे। आर जखन कोन एकटी प्रोडक्ट निये आपनि दोकाने दोकानदारेर आस्थार एकटा पात्र होये जाबेन तखन किन्तु जे कोनो पण्य निये आपनि दोकानदारेर काछे प्रेजेंट करले आपनि एकटी मूल्यायन पाबेन। ताई एई दारुण प्रोडक्टटी निये नतून ब्यबसायीदेरके आमि विशेषभावे अनुरोध करब आपनारा मार्केटे काज करार जन्य। जे कोनो नतून प्रोडक्ट निये आपनि मार्केटे जदि एक मास काज करेन, विशेष करे एई आइसक्रीम मार्शमेलो निये जदि आपनि एक मास काज करेन, आशा करि एक मास पर थेके आपनि नियमितभावे अर्डार काटते पारबेन एबं प्रतिदिन जदि आपनि मिनिमाम 10 बक्स करे सेल करते पारेन ताहले किन्तु आपनार प्रतिदिन 1000 टाका इनकाम सम्भव एबं मासे 30000 टाका इनकाम सम्भव। আর যারা আপনারা অনেকেই কিন্তু চাকরি করেন, চাকরি করার পাশাপাশি বাড়তি আয়ের কথা চিন্তা করেন, বা অনেকেই ছাত্র আছেন, ছাত্র পড়াশোনার পাশাপাশি বাড়তি আয়ের কথা চিন্তা করেন, বা অনেকেই একটা ব্যবসা করেন পাশাপাশি আরও একটা ব্যবসা শুরু করতে চান, সকলের জন্য কিন্তু আমার এই প্রোডাক্টটি নিয়ে কাজ করার সুযোগ আছে। এছাড়া যারা পুরনো, যারা মার্কেটে বিভিন্ন ফুড আইটেম নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমার এই প্রোডাক্টটি নিয়ে আপনারা আপনাদের বাড়তি প্রফিটটি নিশ্চিত করতে পারেন। তো দর্শক, এখন আমি এটার ব্যবসায়িক প্রক্রিয়া সম্পর্কে বলবো। এটা হচ্ছে হলো আপনার মেড ইন চায়না একটি প্রোডাক্ট। এটা এক এক বক্সে আপনার 24 পিস করে আইসক্রিম মার্শমেলোটি থাকে। তো এই 24 পিস মার্শমেলো আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন মাত্র 300 টাকা করে, অর্থাৎ প্রতি পিস মাত্র আপনার পাইকারি কিনে পড়বে 12.50 টাকা করে, এবং আপনি এটা সেল করতে পারবেন মিনিমাম 400 টাকা করে, অর্থাৎ হোলসেল করেই আপনার প্রতি বক্সে 100 টাকা প্রফিট কিন্তু আপনি নিশ্চিত করতে পারবেন। যদি আপনি 400 টাকাও সেল করেন তাহলে প্রতি পিস মাত্র 16.66 টাকা করে আপনার সেল হচ্ছে। দোকানদার এটা মিনিমাম 20 টাকা তো বিক্রি করবেই, কোথাও কোথাও এটা কিন্তু আপনার 25 টাকাও বিক্রি করে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রফিট মার্জিনটাও ভালো থাকছে, দোকানদারের প্রফিট মার্জিনটাও ভালো থাকছে, যার কারণে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে সবাই কাজ করলে কমফোর্টেবল ফিল করবেন। এবং যে কোনো গিফট আইটেমের জন্য, বার্থডে গিফট অথবা ভ্যালেন্টাইন্স ডে গিফট অথবা ম্যারেজ ডে গিফট বা অথবা যে কোনো বাচ্চাকে যে কোনো গিফট আইটেমের জন্য 400 টাকা যদি এরকম একটি আইসক্রিম মার্শমেলোর বক্স যদি কেউ নিয়ে যায় তাহলে কিন্তু একটি অ্যাট্রাকশনীয় ব্যাপার হয়, যার কারণে প্রতিটা অ্যাঙ্গেলেই আপনার এই চকলেটটা মার্কেটে খুব হিট করেছে এবং খুবই ভালো চলছে। আমাদের কাছে খুব পরিমাণ অর্ডার আসে। তাই যারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আর দেরি না করে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারে কল করে আপনারা আপনাদের অর্ডারটি নিশ্চিত করবেন। এবং আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় প্রোডাক্টটি পৌঁছিয়ে দেব। এখন এবং যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন তখন আপনারা টাকা পে করে প্রোডাক্টটা নিয়ে যাবেন। সুতরাং যে কেউ চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। তো দর্শক, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।